প্রিয় দর্শক, নীলবর্ণ ভ্যারাইটিস চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? দর্শক, আজ আমি আপনাদের রান্না করে দেখাবো চাল কুমড়ার পাতার কুরমা। চাল কুমড়ার পাতার কুরমা করতে লাগবে তিল বাটা, নারিকেল বাটা, সরিষা বাটা, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বাটা, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি, লবণ, হলুদ, ধনিয়া জিরা গুঁড়া করা, চিনি, সরিষার তেল। এই রান্নাটা করার জন্য পাকা এবং মাঝারি সাইজের চাল কুমড়ার পাতা লাগবে। দর্শক, পাতাগুলো আমি ছোট ছোট টুকরা করে ধুয়ে কেটে পানি ঝরা দিয়ে রেখেছি। দেখুন পাতাগুলি কিভাবে ছেঁড়া হয়েছে। এই পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন আছে। দর্শক, আমি একটা হাঁড়িতে শুকনা মরিচ দিয়ে ফোড়ন দেব। রান্নাটা পুরাটাই সরিষার তেল দিয়ে করব। দর্শক, মরিচটা ভাজা হয়ে গেলে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে তেলে নাড়াচাড়া করে আবার ভাজবো। দর্শক, পেঁয়াজ রসুন মরিচ লাল হয়ে গেলে তারপরে শাক তেলের মধ্যে নামিয়ে দেব। দর্শক, শাক নামিয়ে দেওয়ার পরে সব মশলা একে একে শাকের মধ্যে দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম থাকবে যেন শাকটা লেগে না যায়। সব মশলা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট পর পর শাকটা নাড়াচাড়া করব। দেখুন আমি সব মশলা শাকের মধ্যে নামিয়ে দিচ্ছি। শাকের মধ্যে মশলা মিশতে সময় লাগবে, তাই 3 থেকে 4 বার নাড়তে হবে। ঢাকা দিয়ে দেব আমি এখন। ঢাকনা খুলে আমি নেড়ে মশলাটা মিশিয়ে দেব। 3-4 বার নাড়লেই মশলাটা মিশে যাবে। দর্শক, লক্ষ্য রাখবেন যে কোনো শাক রান্না করার সময় শাকের কালারটা যেন সবুজই থাকে। সবুজ না থাকলে শাক টেস্টি হবে না। দর্শক, নাড়তে নাড়তে দেখুন মশলাটা মিশে যাচ্ছে। দর্শক, আমি আপনাদের খুবই সাধারণ জিনিস দেখাবো যা আপনাদের প্রতিদিন প্রয়োজন হয়। তাই আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, নীলবর্ণের সাথে থাকুন। দর্শক, দেখুন রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটু চিনি ছিটিয়ে দেব। এটার মধ্যে চিনির পরিমাণ তুলনামূলকভাবে একটু বেশি দিতে হবে, যেহেতু এটা কোরমা আর নারকেল দিয়ে বানানো, তাই চিনির পরিমাণ অন্য তরকারির থেকে একটু বেশি। আবার অনেক বেশি দিয়ে ফেলবেন না, যেন পায়েস হয়ে যায়। দর্শক, প্লেটে ঢালার পরে একটু কাঁচা সরিষার তেল ছিটিয়ে নেবেন। কাঁচা তেলের গন্ধে টেস্ট আরও বেশি হবে।